দেখো এলো বীর সন্ন্যাসী বিবেকানন্দ নাম, বিশ্বজুড়ে যাহার কীর্তি ভারত ভূমির ধাম। ওগো মহামানব তোমায় জানাই শত প্রণাম, তোমার জীবন গাথা গাইব আজ শুনুক সর্বজন। তোমায় সরিয়া ধন্য আজি মোদের জীবন। কলকাতার শিমলে পাড়ায় দত্ত ঘরে জন্ম তাঁর, পিতা বিশ্বনাথ মাতা ভুবনেশ্বরী আনন্দেরই পারাবার। নাম ছিল তাঁর নরেন্দ্রনাথ, দুরন্ত পোনায় মাতাতেন পাড়া সঙ্গী সাথী মিলে। শৈশবেতে ধ্যানের খেলায় শিবের মতো বসতেন ধীর, চোখে মুখে ছিল এক অদ্ভুত তেজ, উন্নত এক শির। মেধাবী ছাত্র, যুক্তিবাদী, নির্ভীক সরল মন, সত্যের সন্ধানে ব্যাকুল ছিল তার সেই কিশোর জীবন। যৌবনেতে সংশয় মনে খুঁজছে আলোর দিশা, কোথায় ঈশ্বর কেমন তিনি কাটে না মনের অমানিসা। ব্রাহ্ম সমাজে গেলেন তিনি, করলেন কত প্রশ্ন, কিন্তু মনের তৃষ্ণা মেটেনি, হৃদয় ছিল ভগ্ন। অবশেষে দক্ষিণেশ্বরে মা কালীর ওই ভবনে পেলেন পরশ ঠাকুর শ্রীরামকৃষ্ণের এক শুভক্ষণে। জিজ্ঞাসিলেন ঈশ্বরকে, আপনি দেখেছেন কি? ঠাকুর বললেন, দেখেছি তোরে যেমন দেখছি। সেই স্পর্শে সেই বাণীতে গলল নরেনের মন, যুক্তিবাদী শির নত হলো, পেলেন গুরুর চরণ। রামকৃষ্ণের কোলে নরেন হলো এক নতুন প্রাণ, শিখলেন তিনি জীব সেবাই হলো শিবের সমান। গুরুর প্রয়াণে নিলেন দীক্ষা, ত্যাগী সন্ন্যাসী বেশ, কাঁধে ঝুলি হাতে দণ্ড, ঘুরলেন সারা দেশ। পরিব্রাজক হয়ে দেখলেন তিনি ভারতের আসলূপ, দারিদ্র আর কুসংস্কারে দেশ যেন এক অন্ধকূপ। জাতির দুঃখে কাঁদলো হৃদয়, বুঝলেন বীর সন্ন্যাসী, খালি পেটে ধর্ম কথা শোনায় বড়ই বাসি। কন্যাকুমারীর শেষ শিলাখণ্ডে সাগরের মাঝখানে ধ্যানে বসলেন ভারত পথিক, দেশের কল্যাণে। জাগাবেন দেশ, ঘোচাবেন সব গ্লানি, বিশ্ব সভায় শোনাবেন তিনি ভারতের অমর বাণী। 1893 সাল, আমেরিকার শিকাগো শহর, ধর্ম মহাসভায় যোগ দিতে গেলেন বুকে সাহস অহর। গেরুয়া বসন মাথায়, পাগড়িতে যশী এক
দেশবাসীর সামনে দাঁড়ালেন প্রাচ্যের এক নতুন স্ফূর্তি। আমার আমেরিকান ভাই ও বোনেরা সম্বোধনে মাতল দেশ, করতালি আর জয়ধ্বনিতে কাটল সবার মনের রেশ। শোনালেন তিনি বেদান্তের সারুদার মহান বাণী, বিবাদ নয় সহায়তা, বিনাশ নয় ভাবের আদান প্রদানী। বিশ্ব জানল ভারতের গরিমা, বীর সন্ন্যাসীর মুখে শুনি তিনি হলেন সাইক্লোনিক হিন্দু, জগৎ বরেণ্য গুণী। বিজয় বীর ফিরলেন দেশে, জাগলো নবীন প্রাণ। বেলুর মথে ফেরস্ক হয়ে কাগিলে নশ্বর দেহ, মহাসমাধিতে লীন হলেন তিনি, চিরশান্তের দেহ। নশ্বর দেহ চলে গেছে ঠিকই, কিন্তু তুমি আছো, তোমার আদর্শ তোমার বাণী আজও বিকে পাছো। তুমি যবুষকে চির প্রেরণা, তুমি ভারতের অভিমান। ওগো স্বামীজি তোমার চরণে আবার জানাই শত প্রণাম। বিবেকানন্দ না